ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এমপিএল থেকে মাজুদুল ইসলাম। আজকে মাত্র এই বেবিগুলার ট্যাগ পড়াইলাম। আমার অ্যাকচুয়ালি হচ্ছে এই মনে না থাকার কারণে করতেছি কোরবানে আমি এদেরকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলি। হ্যাঁ? তবে অনেক বড় বেবিরও যে ট্যাগ পরানো যায়, ট্যাগ পরানো সম্ভব একটু চেষ্টা করলে। আপনাদের অনেকের আছে যে কবুতরগুলা হচ্ছে করবেন যে না ট্যাগ পরাইতে পারলাম না। আজকে ট্যাগ পরাইছি মাত্র। কষ্ট পেয়েছে অনেক। চেষ্টা করলে পরানো যায়।